তো বন্ধুরা, মধুবন কালীতলা আমাদের মানে গ্রামে আমরা এনেছি, ভাড়া করেছি আজকে এমএস সাউন্ড। দেখতে পাচ্ছ মাল খেঁচানো হচ্ছে, কত দর্শক দেখতে পাচ্ছ। এই সবে টপগুলো তোলা হয়েছে। এই যে আমার দাদারা দেখতে পাচ্ছ, মেলা করা ওইদিকে ঠাকুরতলা আছে। ওখানে জ্বর সর্দি ভালো হয়ে যাবে। আজকে বৈকালের বাজার ভিডিও আপলোড করে দেবো। চলো বন্ধুরা, রাত্রে হবে তো লালটু মারা বিকট, এমনি তো ভয় খেয়ে যাবে মারা। এর কাজ পিঠে কেউ নাচতে আসবে ভয় মারা।